যাও রে ফিরে বলি ও আমার পরদেশি রে পরদেশি নেই। আজকে চলে এসছে একটা বর্ষাকালের ব্লগ নিয়ে। বর্ষাকাল চলছে, অবশ্যই একটা ব্লগ করা উচিত। বর্ষাকাল কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। কেন ভালো লাগে? বাইরের বৃষ্টি, ঘরে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে একটা কাঁথা মুড়ি দিয়ে জম্পেশ ঘুমো, স্বর্গ সুখ যাকে বলে। তো তোমাদেরও একটু বলো কার কার এই বর্ষাকালটা আমার মতো ভালো লাগে। আশা করি 99%-এরই ভালো লাগার কথা। না, অনেকেই আবার বলে ওই বর্ষাকাল প্যাচ প্যাচ করে রাস্তায় বেরোনো যায় না, কাদা কাদা। কিন্তু বস বাড়িতে শুয়ে থেকে ঘুমানোর মজাটাই আলাদা। অবভিয়াসলি যারা ওয়ার্ক করে তাদের জন্য নয়, তাদেরকে খাটতে হয়, বাইরে যেতে হয়, ভিজতে হয়, এটা সত্যি একটু ঠিক নয়। তো বর্ষাকালের যে প্লাস পয়েন্টটা আছে সেটা হলো, আমি মনে করি যে ত্বকের যত্ন খুব একটা নেওয়ার প্রয়োজন হয় না। ত্বকের যত্ন যেমন খুব গরমে মানে গ্রীষ্মকালে বা খুব ঠান্ডায় শীতকালে নেওয়ার যতটা প্রয়োজন হয়, বর্ষাকালে তার থেকে কম হয়। ত্বকের যত্ন রোজ নেওয়া প্রয়োজন, এটা তুমি ঠিক বলো নি নদীটা তোরা, এটা তুমি ঠিক বলো নি। ত্বকের যত্ন রোজ নেওয়া প্রয়োজন, কারণ তোমার ত্বককে অনেক দিন পর্যন্ত হেলদি এবং সুস্থ রাখতে প্রত্যেক দিন কিছু না কিছু ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন, ম্যান্ডেটরি। আর সব থেকে বড় কথা হলো যে বর্ষাকালে চুলের একটু ক্ষতি হয়, চুলে ময়শ্চারাইজার জমে এবং তার ফলে চুলের গোড়ায় ড্যান্ড্রফ দেখা দেয়। এই ড্যান্ড্রফটা হচ্ছে অনেকেরই সমস্যার কারণ, অনেকে। আর এই ড্যান্ড্রফটা নিয়ে অনেকে বলে যে কি করলে সারবে, কি করলে কমবে। তো চলো আজকে এই নিয়েই তোমাদের একটা টিপস শেয়ার করে দিই। প্রথমে আমি একটি পাত্রে এরকম কিছু শশার কুচি নিয়ে নিয়েছি। এবার এই শশার কুচিগুলোকে আমি হাত দিয়ে খানিকটা স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ ভালো করে করতে হবে, যার ফলে শশার মধ্যে থেকে পুরো জুসটা যেন বেরিয়ে আসে। এরপরে আমি কি করব, এরপরে আমি একটি পাতলা রুমাল নেব, ঠিক পাতলাই হবে, যাতে আমি এর মধ্যে থেকে ছেঁকে এই শশার জুসটা ভালো মতো বার করে নিতে পারি। আমি সমস্ত শশার কুচিগুলো এর মধ্যে এই সাদা রুমালটার মধ্যে নিয়ে নেব। এরপরে আমি এই রুমালটাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে এর মধ্যে থেকে শশার জুসটা বার করে নেব। চেপে চেপে বার করে নিতে হবে শশার জুসটা, খুব ভালো করে চেপে নিতে হবে, যাতে আমি যেটুকু স্ম্যাশ করেছি তার মধ্যে থেকে জুসটা যেন ভালো মতো বেরিয়ে আসে। জুসটাকে ভালো করে বার করে নেওয়ার পরে এবার আমি অ্যাড করব খানিকটা লেবুর রস। লেবুর রসটা আপনারা 1 চামচ মতো নিতে পারেন, আমিও তাই নিয়েছি। 1 চামচ মতো লেবুর রস এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। 1 চামচ মতো লেবুর রস অ্যাড করার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করব প্যারাশুট হট অয়েল। আপনারা যে কোনো প্যারাশুট অয়েল নিতে পারেন বা নারকেলের তেলও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা আমি ওই 1/2 চামচ মতো অ্যাড করেছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আমি চুলটাকে ভালো করে কম্ব করে নিচ্ছি, একটু যাতে ঝট না থাকে সেরকমভাবে কম করে নেওয়ার পরে আমি এরপরে সেই মিক্সচারটা নিয়ে একটা কটনের সাহায্যে ওই মিক্সচারটা আমি আমার পুরো স্কাল্পে অ্যাপ্লাই করব। খুব ধীরে ধীরে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করতে হবে, যাতে পুরো মাথাতেই এটা স্প্রেড করে। ধীরে ধীরে পুরো প্রসেসটা এভাবে চালিয়ে যেতে হবে। আর এরপরে আপনারা মাথায় শ্যাম্পুও করে নিতে পারেন। আমি বিশেষত তাই করে নিই, পুরো মাথায় শ্যাম্পুই করে নিই। আপনারাও চাইলে এরকমভাবে লাগিয়ে পুরো মাথা ভালো করে ধুয়ে নিতে পারেন। বৃষ্টির কোনো চিহ্নই নেই, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে।
আর টিপস দিয়ে দিলাম বর্ষাকালের। তো কেমন লাগলো টিপসটা অ্যাপ্লাই করে জানাবে অবশ্যই। আর কাল আমি চলে যাচ্ছি আমার দিদির বাড়ি, ওখানে গিয়ে নতুন কোনো ব্লগ শেয়ার করব, নতুন কিছু মানুষের মুখ দেখতে পাবে, যেমন আমার মা, বাবা, দিদি, তার ছোট্ট একটা মেয়ে নাম মোহর। আর আজকে এই পর্যন্তই, বাই।